আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক টু মাই ইউটিউব চ্যানেল। ভিউয়ার্স, আবারও হাজির হলাম এসিআই মোটরসের নতুন সংযোজন সোনালিকা ডিআই 60RX সিলভার কালার। সোনালিকা ইন্টারন্যাশনাল ট্রাক্টর লিমিটেড, পাঞ্জাব, ইন্ডিয়া, তাদের 25 বছর পূর্তি অনুষ্ঠান উপলক্ষে সোনালিকা সিলভার জুবলি, যেটাকে তারা সিলভার জুবলি বলে আখ্যায়িত করছে 25 বছর সেলিব্রেশনকে। এই সেলিব্রেশন উপলক্ষে তারা সারা বিশ্বব্যাপী এই সিলভার কালারের সোনালিকা ট্রাক্টর তারা নিয়ে এসেছে এবং সারা বিশ্বব্যাপী তাদের যে পরিবেশক বিন্দু রয়েছে সবাইকে তারা এই প্রোডাক্টগুলি ডিস্ট্রিবিউশন করছে। সেই সূত্র ধরে এসিআই মোটরস লিমিটেড বাংলাদেশের পরিবেশক, তার মাধ্যমে আমরা এই প্রোডাক্টটি বাংলার মানুষ হাতে পেয়েছি এবং দেখতে পাচ্ছি। সিলভার জুবলি সিলভার সোনালিকা ডিআই 60RX ট্রাক্টরটি বর্তমানে বাংলাদেশের সবগুলো শোরুমেই পাওয়া যাচ্ছে এবং সেখান থেকে এখন এগুলো বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গ্রাহক পর্যায়ে চলে গেছে। আমরা যে ট্রাক্টরটির সামনে এখন বর্তমানে রয়েছি, এইটা একটা কাস্টমারের বাসায় চলে আসছি। এই গাড়িটি কাস্টমার রাজশাহী শোরুম থেকে ক্রয় করছে এবং শোরুমে যেদিন এসেছে সেদিনই এই কাস্টমারটি মূলত শোরুমে যাওয়ার পর গাড়ির লুকিং সব কিছু দেখে তার খুব ভালো লাগছে এবং সে গাড়িটি ক্রয় করছে। এখন পর্যন্ত গাড়িটি 44 ঘন্টা চলছে। তো কাস্টমারের যে মতামত, যে এই কাস্টমারই কিন্তু সোনালিকা সুপ্রিম সিরিজের আরেকটি ট্রাক্টর রয়েছে, তো কাস্টমারের যেটা মতামত তার ভিত্তিতে সে বলছে এই গাড়িটি শক্তি, সামর্থ্য, তেল খরচ অনেক ভালো এবং তেল খরচ অনেক কম, শক্তি অনেক বেশি, সব মিলে সে এটার ভালো একটা ফিডব্যাক দিছে। তো ভিউয়ার্স, গ্রাহকগণ যে এই ট্রাক্টরগুলো চয়েস করতেছে এবং এই ট্রাক্টর সোনালিকা সুপ্রিম সিরিজের ট্রাক্টরের চাইতে একটু আলাদা, যে গুণের কারণে এই ট্রাক্টরটি আলাদা সেই জিনিসগুলো আমি এখন আপনাদেরকে দেখাবো। মূলত এটাও সুপ্রিম সিরিজ, কিন্তু এটা হচ্ছে সিলভার কালার এবং আমাদের আগের যেটা বিদ্যমান সুপ্রিম সিরিজ ব্লু কালার। তো চলুন জেনে নেওয়া যাক যে এই ট্রাক্টরে মানে স্পেশাল কিছু বৈশিষ্ট্য রয়েছে যেগুলোর কারণে এইটি গ্রাহকের কাছে খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে। তো প্রথমে যে জিনিসটা আমি বলবো, যে দেখুন এখানে লেখা আছে 25 ইয়ার্স অফ ইভ্যালুয়েশন। তাদের 25 বছর পূর্তি উপলক্ষে এই ট্রাক্টরটি মূলত নিয়ে আসা এবং এখানে দেখুন সুপ্রিম সিরিজের লোগো, এইচডিএম প্রযুক্তি, হ্যাভি ডিউটি মাইলেজ, দেখুন লেখা আছে এটি কমফোর্ট প্যাকেজ। এরপরে এইটাতে আলাদাভাবে যে বৈশিষ্ট্যটি অ্যাড করা হয়েছে সেটা হচ্ছে আপনার এর হেডলাইটের যে লুকিংটা, এইটা কিন্তু সোনালিকার পূর্বের যে মডেলগুলো আছে তার থেকে একটু আলাদা। দেখুন এখানে এক্সট্রা একটা লাইট সংযোজন করা হয়েছে, যেটা হচ্ছে আসলে গাড়িটা যখন রোডে চলে তখন ফ্রন্ট সাইড থেকে এই দুইটা লাইট আলো দেয়, কিন্তু দেখুন পাশে থেকেই কিন্তু এইটা আলো দেওয়ার জন্য এটা কিন্তু খুব বেশি কার্যোপযোগী হয়েছে, যার কারণে দূরের লোকজন এই গাড়িগুলো কিন্তু কেউ যদি সাইড থেকে আসতে চায় তাহলে কিন্তু সে খুব ভালোভাবে তার দৃষ্টিগোচর হবে যে হ্যাঁ কোনো একটা প্রোডাক্ট আসছে। এই জিনিসটা কিন্তু এখানে আসলে আলাদাভাবে অ্যাড করা হয়েছে। এছাড়া আরও বেশ কিছু সংযোজন নিয়ে আসা হয়েছে। দেখুন এখানে যে সিগন্যাল লাইটটা রয়েছে, এই সিগন্যাল লাইটটা কিন্তু আসলে সম্পূর্ণ ডিফারেন্ট, সোনালিকার অন্যান্য মডেলের চাইতে এই মডেলগুলো কিন্তু সম্পূর্ণ আলাদা করছে। এবং এই যে এখানে যে জিনিসটা লাগানো আছে এটা কিন্তু রাতের আধারে কিন্তু এক্সট্রা একটা হচ্ছে আপনার আলো দিবে এবং এখানে দুইটা লাইট সংযোজন করা হয়েছে। এই লাইটগুলো রাতে খুব সুন্দর দেখায়। এছাড়াও দেখুন রয়েছে আকর্ষণীয় একটি সিট কভার এবং সিট রয়েছে এবং সিটের জন্য আলাদা একটা রেইনকোট দেওয়া আছে। দেখুন এই যে এই বক্সের ভিতরে এই যে চেন সিস্টেম, দেখুন এই বক্সের ভিতরে মূলত হচ্ছে আপনার এই রেইনকোটটি গোছাই রাখা যায়। যেহেতু বৃষ্টি হয়েছে তার কারণে হচ্ছে রেইনকোটটি পরায় রাখছে, যার কারণে কি হবে, এই ট্রাক্টরটি কিন্তু সিটটা সহজে নষ্ট হবে না।
দেখুন এখানে আরেকটি সংযোজন দেখুন হচ্ছে মাল্টি স্পিড রিভার্স পিটিও, এবং এখানে চাষাবাদের জন্য নতুন একটা লাইট সংযোজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সোনালিকার অন্য মডেলে নাই। এই লাইটটা কিন্তু খুব বেশি আলো দেয় এবং যখন রাতের আধারে চাষ করবে সেক্ষেত্রে এটা খুব উপকারী এবং এটা দিয়ে খুব স্পষ্ট দেখা যায়। লাইট কেটে গেছে। এছাড়াও প্লাউ ল্যাম্পটা রয়েছে, এই প্লাউ ল্যাম্পকে হেল্প করার জন্য এইটা হচ্ছে আরও বেশি উপযোগী এবং কার্যকরী। এছাড়াও এর মডেলের যে সংযোজনগুলো আছে সোনালিকার পূর্বের মডেলের তুলনায় সব কিছু একই রকম। এবং এর হুইল রিম আগেরটা সিলভার কালার ছিল, এটাকে এক্সট্রা নতুনভাবে নিয়ে আসা হয়েছে, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এবং রিমে সহজে জং ধরবে না, যার কারণে এই ব্ল্যাক কালারটি সংযোজন করা হয়েছে। ভিউয়ার্স, এই ছিল সিলভার জুবলি সিলভার সোনালিকা শাটারিস ট্রাক্টরের অ্যাডভান্টেজ বৈশিষ্ট্য। তো সামনে এই ট্রাক্টরের আরও গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হব। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।